ব্রাজিলের উত্তর পূর্বাঞ্চলীয় এই ব্রাউন মরুভূমির মতো দেখতে এলাকাটি কাচিয়াঙ্গা নামক এক ধরনের ঝোপে ভরা। যতদূর চোখ যায় জনবসতির চিহ্ন মাত্র নেই, শুধু চোখে পড়ে বড় বড় কিছু টিলা। দূর থেকে দেখলে মনে হবে কেউ বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে এই টিলাগুলো বানিয়েছে, কিন্তু এ ধারণা সম্পূর্ণ ভুল। তবে কে বা কারা বানিয়েছে এই মাটির ঢিবিগুলো? আসলে এই ঢিবিগুলোর কারিগর হলো জন্ম থেকে অন্ধ উইপোকারা। জনমানবহীন বিস্তীর্ণ মরুভূমির মতো দেখতে এই বিশাল ভূমিতে নাগরিক সুবিধা সহ বিশাল এক আধুনিক শহর গড়ে তুলেছে এই উইপোকারা। তবে ওদের এই শহর কিন্তু অল্প সময়ের নয়। বিজ্ঞানীরা এই শহরের মাটি পরীক্ষা করে দেখেছেন এ প্রায় 4000 বছর আগের মাটি, অর্থাৎ ওদের রাজ্য সেই পিরামিডের সময়কাল হতে চলে আসছে। তবে এই প্রাচীরগুলোর কাজ কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। শ্রমিক উইপোকারা এই প্রাচীরগুলো বানানোর কাজ এখনো করে যাচ্ছে। উইপোকা একটি সামাজিক পতঙ্গ। অনেক উই মিলে ঢিবি গড়ে, তাও কম বেশি আমরা সবাই দেখেছি। কিন্তু একেবারে বিস্তীর্ণ এলাকা জুড়ে রাজত্ব গড়ে তুলেছে উই, আর তাও মানুষের গড়া রাজত্বকে চ্যালেঞ্জ জানাতে সক্ষম। প্রায় যুক্তরাজ্যের সমান একটি বিশাল এলাকা জুড়ে এই উইদের শহরটি বিস্তীর্ণ। উইপোকাদের গড়া এই বিশাল রাজ্যের বয়স প্রায় 4000 বছর। মানুষের কোনো রাজত্বের মেয়াদও এর ধারের কাছে নেই। পিরামিড যুগের সমান প্রাচীন এই উইপোকার রাজ্য এখনও সরগম উইপোকাদের পদচারণে। অর্থাৎ সুপ্রাচীন হলেও মৃত কোনো রাজ্যপুরী নয় এটি। সেই 4000 বছর আগে থেকে এখনও রাজ্য শাসন চলছে এই উইপোকাদের মাঝে। এই সংক্রান্ত একটি গবেষণা কারেন্ট বায়োলজি নামের যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি জার্নালে সম্প্রতি প্রকাশিত হয়েছে। বিজ্ঞানীরা একে সুপার কলোনি নাম দিয়েছেন। এর অবস্থান ব্রাজিলের উত্তর পূর্বাঞ্চলের প্রায় 2,30,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। এই কলোনির ওপরটা কাটাময় কাচিয়াঙ্গা ঝোপে ভরা, দেখতে অনেকটা বিরান মরুভূমির মতো। এই বিস্তীর্ণ এলাকাকে চরণভূমি হিসাবে ব্যবহারের পরিকল্পনা নিয়ে ঝোপ পরিষ্কার করার উদ্যোগ নেওয়া হলে এই উইপোকাদের গুপ্ত রাজ্যের সন্ধান পান বিজ্ঞানীরা। শামুক বা মোচাকৃতির প্রায় 20 কোটি ঢিবি রয়েছে এখানে। বিজ্ঞানীরা 11টি ঢিবি থেকে মাটি নিয়ে নমুনা পরীক্ষা করে দেখেছেন। এর কোনোটি প্রায় 3820 বছরের পুরনো। গড়ে প্রায় 2500 মিটার উঁচু ও 9 মিটার চওড়া একটি ঢিবি। সবচেয়ে অবাক করার বিষয়, এসব প্রাচীন ঢিবির নির্মাণ কাজ এখনও চলছে। গবেষক দলের সদস্য যুক্তরাজ্যের সফলবোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক স্টিফেন মার্টিন বলেন, এই কলোনি গড়তে সব উই মিলে এই মাটি খনন করেছে।